ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেই আমাকে পার্সোনালি প্রশ্ন করেছেন, ফ্রিজ কেনার আগে আপনারা কী কী বিষয় যাচাই বাছাই করে ফ্রিজ কিনবেন। অনেকেই হয়তোবা কোরবানি ঈদ আসতেছে সামনে, ফ্রিজ কিনবেন। ফ্রিজ দেখে অনেকেরই অনেক আগ্রহ জেগে গেছে হয়তোবা। ফ্রিজ কেনার আগে অবশ্যই আমাদের কিছু জিনিস লক্ষ্য করে ফ্রিজগুলো কিনতে হবে। এক নম্বর হচ্ছে আপনার গ্যাসটা। যে ফ্রিজটা কিনবেন সেই ফ্রিজে আপনি কোন ধরনের গ্যাস ব্যবহার করা হয়েছে। এখন সাধারণত দুই ধরনের গ্যাস ব্যবহার করা হয়, একটা হচ্ছে R600A আর একটা হচ্ছে R134A। যেটা আপনার R134A এটা হচ্ছে আপনার ওল্ড, মানে অনেক আগেকার গ্যাস। যেটা হচ্ছে R600A এটা হচ্ছে নতুন গ্যাস। এবং R600A এটা হচ্ছে পরিবেশ বন্ধন, এটা পরিবেশের জন্য কোনো ক্ষতি করবে না। এবং R600 গ্যাসটা আপনার পাতলা হওয়ার কারণে এটা আপনার ঠান্ডাটাও তাড়াতাড়ি নেমে আসবে। ফ্রিজে যে পরিমাণ টেম্পারেচার প্রয়োজন সেই টেম্পারেচারটা দ্রুত চলে আসবে। কিন্তু আপনার R34 যে গ্যাসটা ওটা আসতে একটু লেট হবে আর কি। যেহেতু আমাদের আপডেট সব কিছু হয়ে যাচ্ছে, সেহেতু আমরা অবশ্যই চেষ্টা করব যে ফ্রিজটাতে গ্যাসটা আপনার R600A ব্যবহার করা হয়েছে অবশ্যই R600A যেটা সেটা দেখে নিতে হবে। দুই নম্বর যে বিষয়টি চলে আসে সেটা হচ্ছে আপনার ফ্রিজের কম্প্রেসরটা কেমন হওয়া দরকার। যদি আপনার বাজেটের পরিমাণ একটু বেশি হয় তাহলে আমি সাজেস্ট করব যে আপনারা ওয়াইড ভোল্টেজ যে ডিজাইনগুলোর কম্প্রেসরগুলো আছে সেগুলা নিতে পারেন। ফ্রিজের কম্প্রেসর যে ব্র্যান্ডেরই হোক না কেন ওইটা আমাদের কোনো দেখার বিষয় নয়। আমাদের দেখার বিষয় হচ্ছে কোন কম্প্রেসরটা আমাদের বিদ্যুৎ বিল কম আসবে। আপনার ইনভার্টার টাইপ যে কম্প্রেসরগুলো, ওই কম্প্রেসরগুলোতে আপনার সাধারণ যে কম্প্রেসরগুলো ব্যবহার করা হয় তার থেকে অনেকটাই বিদ্যুৎ সাশ্রয়ী। যদি আপনার একটু বাজেটের পরিমাণ বেশি হয় অবশ্যই আপনার ইনভার্টার টাইপ কম্প্রেসরটাই নেওয়ার জন্য চেষ্টা করবেন। আর যাদের বাজেট তার থেকে একটু কম তারা হচ্ছে একটা জিনিস লক্ষ্য করে ফ্রিজগুলো কিনতে পারবেন। এখন সাধারণত কিছু কিছু ফ্রিজ দেখা যায় যে আপনার বডিতে যে স্টিকারটা থাকে সেটাতে আপনার রেঞ্জ উল্লেখ করা থাকে, মানে আপনার ফ্রিজটা কত ভোল্টেজ থেকে কত ভোল্টেজে চলতে পারবে সেটা উল্লেখ করা থাকে। কিছু কিছু ফ্রিজে দেখা যায় আপনার 140 থেকে 280 থাকতে পারে, আবার কিছুটা 130 থেকে 280 এমন থাকতে পারে, আবার কিছুটাই দেখা যায় যে 150 থেকে 270-80 এমন থাকতে পারে। আপনারা ওই রেঞ্জটা অবশ্যই দেখে নেবেন, যেটাতে আপনার রেঞ্জ উল্লেখ করা থাকবে সেগুলো কম্প্রেসরে আপনার ভোল্টেজ স্টেবিলাইজারে ব্যবহার করার দরকার হবে না। 3 নম্বর যে জিনিসটা দেখে নিতে হবে এটা হচ্ছে আপনার কনডেন্সার। সাধারণত ফ্রিজে এখন দুই ধরনের কনডেন্সার ব্যবহার করতে দেখা যায়, একটা হচ্ছে কপার কনডেন্সার আর একটা হচ্ছে আপনার স্টিলের কনডেন্সার, মানে লোহা জাতীয় যেটা আর কি। যেটা আপনার কপার কনডেন্সার অবশ্যই আমরা যে ফ্রিজটা কিনবো সেটা অবশ্যই যাতে কপার কনডেন্সার হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। কারণ হচ্ছে আপনার লোহার কনডেন্সারের তুলনায় কপার কনডেন্সারের আপনার গুণগত মান ভালো এবং কপার কনডেন্সার তাড়াতাড়ি তাপ গ্রহণ করতে পারে বিধায় আপনার ফ্রিজে তাড়াতাড়ি বরফ জমতে সাহায্য করবে। এবং কপার কনডেন্সারে মরিচা ধরে না বিধায় এটা আপনার এই কপার কনডেন্সারে লিক হওয়ার সম্ভাবনা খুবই কম এবং নাই বললেই চলে আর কি। আর একটা বিষয় যেটা দেখে নেবেন সেটা হচ্ছে আপনার যে ফ্রিজটা ক্রয় করবেন সেই ফ্রিজটার আপনার যে ক্যাবিনেটগুলো বানানো হয় ওইটা হচ্ছে একটা হচ্ছে সাধারণ ক্যাবিনেট থাকে, সাধারণ আপনার প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়। আর একটা হচ্ছে আপনার ফুড গেট, মানে ভালো মানের একটা প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়, যেটা আপনার ক্যাবিনেটের ভিতরে দেখবেন, মানে আপনার হয়তো বা নর্মাল
ডেও থাকতে পারে, এটা আবার ডিপিও থাকতে পারে, যে কোনো কর্নারে কিংবা মাঝখানে থাকতে পারে। দেখবেন যে ফ্রুট গেট লেখা আছে, যেটাতে আপনার এই লেখাটা উল্লেখ থাকবে। অবশ্যই অবশ্যই ওই লেখাটা দেখে নেওয়ার জন্য চেষ্টা করবেন। আর ভাবতেছেন যে ডিপ উপরে কিংবা নিচে, এটা কোনটা নিলে বেটার হবে? আমাদের সাধারণত যে ফ্রিজগুলো ব্যবহার করি আমরা, এবং কোম্পানি যেগুলো ফ্রিজ তৈরি করে থাকে, কিছু কিছু ফ্রিজের আপনার নিচে ডিপ থাকে, আবার কিছু কিছুটা উপরে ডিপ থাকে। আমি অনেকগুলো ভিডিও দেখেছি, তারা বলেছে যে উপরে ডিপ থাকলে নাকি ইয়াতে সমস্যা হয়। কারণ হচ্ছে আপনার উপরে যদি ডিপ থাকে তাহলে কি দেখা যায় যে অনেক ধরনের মানে ভারী জাতীয় খাবারটা খায়, এই কারণে নাকি আপনার ফ্রিজের সমস্যা হতে পারে আর কি। এমন কিছু শুনছি, আমি দেখলাম কিছু কিছু ভিডিও, যেমন কিছু বলছে তারা। আসলে কি, ফ্রিজটা আপনার যখন কোম্পানি তৈরি করে, তখন আপনার কোম্পানির যে ইঞ্জিনিয়ার আছে তার ব্র্যান্ড অতটুকু কাঁচা না যে আপনার উপরে যে ডিপ থাকার কারণে আপনি যদি বেশি পরিমাণ মাল রাখেন তাহলে আপনার ফ্রিজে কোনো ধরনের সমস্যা হতে পারে। আপনার ডিপ উপরে হোক নিচে হোক, এটাতে কোনো সমস্যা নেই, আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারেন। আচ্ছা, একটা জিনিস হতে পারে যে আপনার, আমি মনে করি যদি ডিপটা নিচের দিকে হয় তাহলে আপনার নর্মালটা থাকবে উপরের দিকে। আর নর্মালের উপরের দিকে থাকলে কি হবে, আপনার নর্মালে হচ্ছে ফ্রিজটা যখন বন্ধ হয়ে যাবে তখন আপনার নর্মালের যে বরফগুলো জমা হয়, বরফগুলো জমে পানিতে পরিণত হয়। পানিটা আপনার কম্প্রেসারের পিছনে একটা দেখবেন যে কাভার আছে, কাভারের ওইখানে একটা ওয়াটার ট্যাপ ব্যবহার করা হয়, ওই ওয়াটার ট্যাপে এসে পড়ে, ওইটা হচ্ছে সম্পূর্ণটা পড়ে আপনার ফ্রিজের ভিতর দিয়ে একটা ড্রেন লাইন করা আছে, এই ড্রেন লাইন দিয়ে পড়ে। যখন আপনার ডিপটা নিচের দিকে থাকবে তখন কি হবে, আপনার ফোমিংয়ে যদি ডেনসিটি কখনো নষ্ট হয়ে যায় তাহলে কী হবে, আপনার ড্রেন লাইনটা ব্লক হয়ে যেতে পারে। এক্ষেত্রে কী হবে, আপনি মনে করেন যে ফ্রিজ বন্ধ হয়ে ফ্রিজ চালার সময় আপনার ড্রেন লাইনটা ব্লক হবে এবং আপনার নর্মাল থেকে পানিটা পাস হতে পারবে না। সো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি এই পর্যন্ত। কি যদি আমার ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।